এবার শরাফত সাহেবের কিডন্যাপার মনিকে শান্তিবাড়ির পুকুর পাড়ে হত্যা করার সিদ্ধান্ত নেবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফির জন্য নাটকের 904তম পর্বে কি ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটি কেউ মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনি ও আয়ানকে দেখা যাবে তারা শান্তিবাড়ির রিসোর্টে গিয়ে অনেক এনজয় করবে এবং ওখানে যে মণিপুরি নাচ রয়েছে সেই নাচটি দেখার পর মনি আয়ানকে বলবে, আয়ান দেখো ওখানে যে একটা পুকুর রয়েছে, পুকুরটা অনেক সুন্দর, চলো আমরা পুকুর পাড়ে গিয়ে কিছুক্ষণ বসি। কিন্তু এই কথায় আয়ান প্রথমে রাজি না হলেও মনি যখন অনেক বেশি রিকোয়েস্ট করতে থাকবে তখন মনির অনুরোধ না রেখে আর পারবে না আয়ান, এবং এক পর্যায়ে মনি ও আয়ানকে দেখা যাবে তারা দুজনে সেই পুকুর পাড়ে বসে গল্প করতে থাকবে। আর অন্যদিকে এই ব্যাপারটি লক্ষ্য করবে শরাফত সাহেবের কিডন্যাপার, কারণ শরাফত সাহেবের কিডন্যাপার অলওয়েজ মনি ও আয়নের দিকে লক্ষ্য রাখবে এবং এক পর্যায়ে তাদেরকে যখন পুকুর পাড়ে দেখবে তখন শরাফত সাহেবের কিডন্যাপার বলবে, এত রাতে শীতের বেলা পুকুর পাড়ে কেউই থাকবে না, এটাই হচ্ছে সবথেকে নির্জন একটা জায়গা। ব্যাপারটি ঠিক কিস্টির গল্পের মতোই মিশে গেছে, অর্থাৎ কিডন্যাপার যে বইটি পড়েছিল কিস্টির বই, সেই কিস্টির গল্পের সাথে কাহিনীটা একদম মিলে গেছে। এটি চিন্তা করে এবার সেই কিডন্যাপারকে দেখা যাবে সে আস্তে আস্তে সেই পুকুর পাড়ের একটা কর্নারে দাঁড়িয়ে থাকার ট্রাই করবে এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে মনে মনে ভাববে কাজটা আজই সেরে ফেলতে হবে, কারণ জায়গাটা অনেক নির্জন, এরকম জায়গা আর কখনোই খুঁজে পাওয়া যাবে না। এইসব ভাবতে দেখা যাবে শরাফত সাহেবের কিডন্যাপারকে। আর অন্যদিকে শরাফত সাহেবকে দেখা যাবে সে রুনা ম্যামের কাছে গিয়ে বলবে, ম্যাডাম দারুণ একটা জিনিসের খোঁজ পেয়েছি। আর এই কথা শুনে রুনা ম্যাম বলবে, আপনি কী জিনিসের খোঁজ পেয়েছেন? তখন শরাফত সাহেব বলবে, আমার কাছে এমন একটা ইনজেকশন আছে, এই ইনজেকশন যার শরীরে পুশ করা হবে তার পূর্বের যে স্মৃতিশক্তি রয়েছে সব কিছু ভুলে যাবে। আমি মূলত এই ইনজেকশনটি মনির জন্য নিয়ে এসেছি, আপনি চাইলে আয়নের শরীরেও এই ইনজেকশনটি পুশ করতে পারেন। আমরা যদি আয়নের শরীরে এই ইনজেকশনটি পুশ করি তাহলে আয়ন মনিকে ভুলে যাবে এবং এক পর্যায়ে মনিকে ছেড়ে দিবে। আর এইসব কথা শুনে রুনা ম্যাম শরাফত সাহেবের প্রতি অনেক বেশি রেগে যাবে। রুনা ম্যাম বলবে, আপনাকে আমি শুধু শুধু গাধা বলি না, আপনি আয়নের শরীরে কেন ওটা পুশ করবেন? ওটা যদি পুশ করতেই হয় তাহলে আপনি মনির শরীরে পুশ করবেন, যাতে করে মনির পূর্বের সকল স্মৃতিশক্তি হারিয়ে যায় এবং এক পর্যায়ে আমার ছেলেকে ছেড়ে দেয়। আর এই কথায় রাজি হয়ে যাবে শরাফত সাহেব। শরাফত সাহেব বলবে, আচ্ছা ম্যাডাম ঠিক আছে, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফির জন্য নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।